নমস্কার, একান্তে মুভির শনিবারের সাহিত্য বাসরে আপনাকে স্বাগত জানাই। আজকের সভায় আমাদের আমন্ত্রিত কবি মাননীয় ছোটন গুপ্ত। কবি ছোটন গুপ্তর পোশাকি নাম প্রবীর দাশগুপ্ত। কবি পেশায় শিক্ষক, লেখালেখির নেশা তাঁর কিশোরবেলা থেকেই। তাঁর ভালোবাসার ভুবন জুড়ে মূলত কবিতা। এ পর্যন্ত আগুন বৃষ্টির ভালোবাসা, ফিনিক্সায় দহনকালের কবিতা, নীরবতার শব্দমালা ও অশোকলিপি নামে পাঁচটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। আজ আমরা মাননীয় ছোটন গুপ্তর স্বরচিত রচনা থেকে কয়েকটি কবিতা শুনব আজকের শনিবারের সাহিত্য বাসরে। আমার আজকের প্রথম কবিতা প্রবাস লেখা। মন খারাপের সকাল বিকেল তোদের কথা ভাবতে থাকি, আমার গবেট ছন্দ বেতাল সৃষ্টি সুখের স্বপ্ন বাকি। শীত সকালে লেপের তলে মার ভিজে হাত নেই কপালে, কম্পিত রাত বিছনা জুড়ে সূর্যকে পাই রোদ ছড়ালে। সেই সব সুখ অবচেতন হারিয়ে গেছে প্রবাস বেলায়, ভোরের আলোয় স্বপ্ন সৃজন অনেক দূরে সে পাঠশালায়। আমাদের সেই কলেজ ছায়া, হইচই আর গানের খাতা, ক্যান্টিনে হাফ বিড়ির ধোঁয়া, তর্কতুমুল স্বপ্নে মাথা। এদেশে খুব ব্যস্ত সবাই, ডলার শেয়ার তথ্য সাজায়, ছুটছি সকাল বিকেল সাঁঝে এক কাপ চা কে দিয়ে যায়। শীত বেড়ে যায় পৌষে এখন, মা কি বসেন করতে পিঠে, হ্যাংলা ভীষণ ছিলাম তখন হারিয়ে গেছে স্বপ্ন মিঠে। ভিক্টোরিয়ার ঘাসের লনে তোর সাথে প্রেম পড়ছে মনে, দুপুর রোদের মিলেনিয়াম ভুলেই গেছে আপন জনে, সোনালি রং দীপন আলোক কথকতায় স্বপ্ন আঁকা, হারিয়ে গেছে সুর সপ্তক এখন আমার একলা থাকা। শৃঙ্খলিত প্রবাস জীবন, আছিস কেমন বলছে আমায়, ভাল লাগে না তোদের কাছে আজ চলে যায় ইচ্ছে বেজায়, কেমন আছি কি যে বলি, হারিয়ে খুঁজি স্বপ্নটাকে সারাটা দিন, কাজ শুধু কাজ কষ্ট ভীষণ স্মৃতির বাকে। পরের কবিতা মুখোশের আড়ালে। শর্ত যখন নিত্য আঁকড়ে ধরে, চুকিতকিত সান্ধ্য খেলার পরে, বন্দি ঘরে মুখোশ পড়ে থাকি, কেউ করেনি আবার ডাকাডাকি। বাগান থেকে রোজ কমে যায় আলো, হিসেব রাখা গল্প ছড়ায় কালো, সবুজ গাছের পাতায় হলুদ পাখি, কেমন করে বাগানটা ফের আঁকি। ছায়ায় মায়ায় জড়ায় যে অসুখ, তার চোখে লোভ লালসা ভুল চুক, বিভ্রান্তির স্বপ্ন ছিল নাকি, প্রেম হারানো ধূসর ছায়া ঢাকি। এখন সবাই বোবাই ভালোবাসে, কেউ কি কোথাও খিলখিলিয়ে হাসে, মুখোশ মুখের শব্দরা থাক বাকি, কলম বোধহয় লিখছে টুকিটাকি। আরেকটি কবিতা ইংরেজি নতুন বছরের শুরুতে লিখেছিলাম, দুঃখ বিদায়। আলোর পাখির জন্য বাঁচি শেষের রাতে, দুঃখগুলো হোক গে ধুলো ডাকবো না আর, চোখ মেলেছি জ্যোৎস্না রাতে চাঁদের সাথে, দুঃখ বাড়ায় নিঃস্বজনের যন্ত্রণা সার। অনেক হলো দুঃখ নিয়ে হাজার কথা, হারিয়ে গেছে ক্লাসের পড়া হইচই মাঠ, বাচ্চা ছেলে মেয়েগুলোর নেই বারতা, কর্মহীনের কমছে শীতে বাজার ও হাট, সুনীল আকাশ হিম আভাসে হাসছে তো কি, কেউ আঁকেনি হালকা মেঘের বদলে যাওয়া, গরম পোশাক পায়নি গায়ে গরিব লোকি, রাষ্ট্রভাষণ ভয়ের কারণ দুঃখ আবহাওয়া। দুঃখকে তাই করছি মানা, দেশ নেহানা, অনেক হলো চলচাতুরির আপোষ খেলা, চল রে ছেলে মেয়ে ওরাই রঙিন ডানা, সূর্যালোকে আনতে যাব রোদের মেলা। নোটে মুড়ানোর গল্প। রাত আকাশে আবছা তারার আলো, মন সারাতে রঙিন মশাল জালো, কেউ তো থাকে নিকট স্বপ্ন এঁকে, তার জন্য কবিতা কেউ লেখে
লেখার পাতায় লাল নীল শব্দরা, ইষ্টি কুটুম পাখির বসত গড়া, আমার স্বপ্ন হাঁটতে হাঁটতে যেতে, একদিন ঠিক সত্যে পৌঁছে যেতে। পাইনি যা তা চাইব না ঠিক মানো, আমার আকাশ মুক্ত সে তো জানো, হারিয়ে যাওয়া শব্দের অনিত্যতা বলতে মানা, লিখব না সেই কথা, বরং এবার দূরের পাহাড় তলে গান শুনব বাতাস কোলাহলে, সেই শিশুকে সঙ্গে ডেকে নেব পাহাড় পথে স্বপ্ন এঁকে দেব, হিমেল রাতে কাঁপলে থর থর স্বপ্নরা থাক ভয়ই জড় সড়, ভূতপ্রেত আর দানর থেকে দূরে লিখতে বসবো রূপ কথা ভুল সুরে, আমার বুদ্ধ ভূতুম ছুটবে জলে, রাজার মেয়ে ঘুমাবে গাছতলে, বন্ধ কৌট চাইবে সোনার কাঠি, একটু ছোঁয়ায় খুলবে বন্ধ বাটি, চোখ মেলবে স্বপ্নে দেখা মেয়ে, বুদ্ধ ভূতুম আলোক রেখাবে, আমরা তখন উচ্ছ্বাসে বান ভাসি, এমন স্বপ্ন মিললে ছড়াই হাসি, জাগরণে ফিরব আলোর গানে, আধার ভেঙে আমরা রোদের স্নানে, ভালোই হবে রাজার ছেলেটারও, রাজকুমারীর আকাশে মেঘ গাঢ়, গল্প শেষ হয় নোটে গাছ মুড়িয়ে, ফিরবে তো ঠিক নতুন গল্প নিয়ে। আমার আজকের শেষ কবিতা বুড়ো বটের গল্পটা। বুড়ো বটের কালের জটে হাজার মাপের ঝুড়ি, সেই ছায়াতে কেউ দিয়েছে সেদিন হামাগুড়ি, বট ছায়াতে গল্পে মাতে প্রেমিক প্রেমিকারা, নেই তো ওদের বেলা বাড়ার ঘরে ফেরার তারা, গন্ডা কয়েক চিঠি ছিল বুড়োর কাছেও জমা, কাল গিয়েছে সাল ফিরেছে কোথায় প্রিয়তমা, ঠিকানা তার কেউ জানে না লেখা বটের নামে, বৃক্ষ হেলায় ত্রিকাল বেলায় বিজন বিকেল ধামে, মফস্বলে বাস চলে না ট্রেন বলে না এসো, বুড়ো গাছের তলে বসে মিষ্টি করেই হেসো, তাও যদি কাল ফিরতে পারো রৌদ্র মাখা আছে, পৌঁছে যেও বট ছায়াতে আজও একলা আছে, শীতের রাতে হিম পড়ে খুব সাবধানতায় ফিরে, সৃষ্টি সুখের গান গেও সেই ভালোবাসার নীড়ে, আব্বুলিশের শেষের খেয়ায় ডাকলে বটের ছায়া, হারিয়ে যাওয়ার সেই ছবিটাই মন কেমনের মায়া। আজ এই পর্যন্ত, নমস্কার। বাগান থেকে রোজ কমে যায় আলো, অনবদ্য কণ্ঠস্বরে স্মৃতির সরণি ধরে কবি হারিয়ে যান অতীতের বাঁকে বাঁকে, ছন্দ ও ভাবের দোলায় দুলতে দুলতে শব্দের মাধুর্যে মোহিত হয়ে আমরাও পৌঁছে যাই কোনো স্বপ্নীল অনুভূতিতে। সত্যিই অনবদ্য কবি ছোটন গুপ্তের কবিতাগুলি। কবিকে একান্ত মুভির পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। কবিতাগুলি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।